লুর আমরা 6 পিস লুর র্যান্ডম কালারের 6 পিস লুরের একটা প্যাকেজ রেডি করেছি। আপনারা যারা বেড কাস্টার দিয়ে বা কাস্টিং রড দিয়ে কাস্টিং করে করে লুর দিয়ে বোয়াল শোল গজার ধরতে চান তাদের জন্য আমরা নিচ্ছি 6 পিস লুর মাত্র 750 টাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বাকিব ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি যথারীতি আছি আপনাদের সাথে, এবং যারা লুর ফিশিং করেন অর্থাৎ লুর দিয়ে শোল গজার এই টাইপের মাছ ধরতে চান, সিম্পলি বলতে গেলে রাবারের ব্যাং বড়শি সহ এটা যারা ব্যবহার করতে চান তাদের জন্য নিয়ে আসলাম ভেরি সিম্পল এবং ইন্টারেস্টিং একটা অফার। বাংলাদেশের সবচেয়ে কম রেটেই বলতে পারেন। সেটা হচ্ছে লুর আমরা 6 পিস লুর র্যান্ডম কালারের 6 পিস লুরের একটা প্যাকেজ রেডি করেছি। আপনারা যারা বেড কাস্টার দিয়ে বা কাস্টিং রড দিয়ে কাস্টিং করে করে লুর দিয়ে বোয়াল শোল গজার ধরতে চান তাদের জন্য আমরা নিচ্ছি 6 পিস লুর মাত্র 750 টাকায়। জি, গোটা বাংলাদেশের জন্য ভেরি সিম্পল, 750 টাকা 6 পিস লুর। এটার সঙ্গে আপনি যখন কুরিয়ারে নেবেন, কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আর যদি ফিজিক্যালি আমাদের রাজশাহী শোরুমে এসে নেন তাহলে তো ভেরি সিম্পল, 750 টাকা আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, কুরিয়ারের বিষয়টা, এটা যে কোনো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে। সেও যারা উপজেলা পর্যায়ে নিতে যাচ্ছেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চান, তাদেরটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবে। টেনশনের কোনো কিছু নাই, ভেরি সিম্পল, ঝামেলা মুক্ত। তাহলে আপনারা এখন থেকে লুর ফিশিং আরও এনজয় করতে পারবেন। অনেক রকম কথা আছে, এই যে বলে না আগা মোটা গোড়া চিকন, বড়শির সাইজ, পেছনটা ঝামেলা, মাথাটা ঝামেলা। ভাই, লুর গোটা পৃথিবীতে যে যেই বাজেটে নিতে চায় সেই বাজেটেই পাওয়া যায়। আমাদের দেশে এমন কোনো আহামরি না যে সব জায়গায় শোল গজার বসে আছে, তার জন্য খুব অ্যাডভান্স লেভেলের আমাকে লুর ইউজ করতে হবে, হ্যান্ড করতে হবে, ত্যান করতে হবে। যদি বোকার স্বর্গে বাস করতে চান, ওই অ্যাডভান্স লেভেলের জিনিস, অ্যাডভান্স লুর, অ্যাডভান্স সেই হ্যান্ড ত্যান নিয়ে যেতে পারেন। বললাম তো, বোকার স্বর্গে যদি বাস করতে চান। কারণ সিম্পল একটা উদাহরণ দিয়ে দিই, আমাদের দেশেও বড় বড় বিশাল বিশাল মাছ আছে নদী নালা খাল বিল সব জায়গায়, কিন্তু ভাই একটা ট্রোলিং রড আর ট্রোলিং রিল নিয়ে নদীতে যে বসেন দেখি, নদীতে আপনি বাংলাদেশের আপনার আশপাশে কমন যে জলাশয়গুলো আছে সেগুলোতে একটা ট্রোলিং এত বড় রিল আর বোট রড নিয়ে চলে যান তো, ওটার ওখানে কোনোই ব্যবহার নেই। এর চাইতে নর্মাল সিম্পল রড রিল দিয়েই মানুষ মাছ শিকার করতে পারে। ঠিক সেই সেন্সে আমি কথাটা বললাম। আপনারা যারা লুর ফিশিং স্টার্ট করতে চান, একদম এই হ্যান ত্যান বাদ দেন, সিম্পলি 750 টাকায় 6 পিস লুরের প্যাকেজ আপনাদের জন্য রেডি। প্যাকেজটা আজকে থেকে শুরু হলো। অর্ডার করতে স্ক্রিনের নিচে নাম্বার আছে 013 1740 1052। সরাসরি মোবাইলে কল করে অর্ডার করতে পারবেন বেলা 11টা থেকে বিকাল 4টার মধ্যে। আমাদের পেমেন্ট প্রসেস বিকাশ, রকেট, নগদ উপায় সব কিছু আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনি ফোন করে, প্রথমে এই অংশটা আপনাদেরকে বলে দিই, প্রথমে ফোন করে কনফার্ম করবেন অর্ডার নিচ্ছেন বা কী করছেন, সব কিছু বলার পরে পেমেন্ট করবেন। পেমেন্ট করলে সেকেন্ড টাইম কল করে আমাদের স্লিপ রেডি হয়। যেদিনের অর্ডার সেদিনেই কুরিয়ার মাল চলে যায়। শুক্রবারে আমাদের কোনো কুরিয়ার হয় না রাজশাহী থেকে বা মেন অফিস থেকে। আর ঢাকা শোরুম শুক্রবার খোলা থাকে। শুক্রবারে হোক বা যে কোনো দিনে হোক, ঢাকা থেকে আমাদের কোনো কুরিয়ার হয় না, সব কিছু রাজশাহী থেকে হয়। যা হোক, আপনাদের লুর ফিশিং বা ব্যাং দিয়ে শোল গজার এইটা আপনারা এনজয় করেন। আরেকটি মজার জিনিস, সেটা হচ্ছে আমাদের কাছে স্পুনও আছে। সেই স্পুনগুলো বাংলাদেশের সবচেয়ে বেস্ট রেটে আপনাদেরকে আমরা দিব। এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।